আমি আব্দুল করিম এইচবিএসসি লার্নিং চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে ক্যালভিনেটরের একটা তালাজা এটার ফল্ট দেখাবো এবং এটার পার্টস যতগুলি পার্টস আছে ওটি দেখাবো। আর এই পার্টস এই তালাজাটার মধ্যে যে ফল্ট আছে এটার মধ্যে ফল্ট যে কী আছে তাও আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন এটা এই তালাজাটার ভিতরে এটা হলো নন ফ্রস্ট ফ্রিজ, যে আমাদের দেশে নন ফ্রস্ট ফ্রিজ আছে এটাই যে উপরে সামান রাখলে বরফ জমবে না, বরফ না জমলে কিন্তু যে সামানগুলি রাখবো এটা ঠিকই বরফ হয়ে যাবে। তো এই ফ্রিজটা আমাদের দেশে কম, কিন্তু গালফ কান্ট্রিতে এই ফ্রিজটা বেশি থাকে। তো এটার কী সমস্যাটা আমি আপনাদের কাছে বলবো, যে এটার সমস্যাটা হয়েছে যে বরফ এখানে সামান রাখলে একটু পানি ছাইরা দেয়, তেমন বরফটা জমে না। তো এর কারণটা কি আমি আপনাদেরকে দেখাবো। তো এইটা দেখানোর জন্য আমার এই বডিটা খুলতে হইব। এই বডিটা কীভাবে খুলবেন, যে এটা হলো চারটা স্ক্রু আছে, যে চারটা স্ক্রু খুলতে হইব। তো আমি খুইলা আমি আপনাদের দেখাবো, কিন্তু খুলতে খুলতে ভিডিওটা লেট হবে। তাই আমি এখন ভিডিও আমি খুইলা লাইতেছি, তারপর দেখাবো। দেখেন আমি নাটগুলি খুলে ফেলছি। তো এই যে দেখেন এটা হচ্ছে ইভাপোরেটর মোটর, ছোট একটা মোটর, যে নন ফ্রস্ট ফ্রিজের মধ্যে মোটরটা দেখেন আমি এটা খুলছি। এটা আমি খুলে আমি আলাদা করছি, এই যে দেখেন এটা আলাদা করছি। তো এখন পার্টস বাই পার্টস আপনারা চেক করতে হবে। পয়লা এই মোটরটা চেক করতে হবে, এই মোটরটা এটা হলো ইভাপোরেটর মোটর, এই মোটরটা ভালোভাবে ঘুরে কিনা। তারপর আপনারা চেক করতে হবে এই থার্মোডিশ, এন একটা দেখেন এই থার্মোডিশ আছে, এটা আপনারা দেখেন কিনা আমি জুম করে দেখাইতেছি। এটার নাম হলো থার্মোডিশ, এটাও চেক করবেন। বুঝে এটা হলো থার্মোডিশ। হ্যাঁ, তো দেখছেন আরেকটা আছে হিটার, ওই যে নিচে দেয় একটা দেখেন নাম্বার একটা রডের মতো দিয়ে এখানে দিছে, এটা হচ্ছে হিটার, যে ফ্রিজের হিটারটা ঠিক আছে কিনা। যদি হিটারটা ঠিক থাকে তাহলে আপনার এই জায়গায় কোনোদিন বরফ আসবে না। তো বরফ এই বরফ না আসার জন্য এই থার্মোডিশটা ওই জায়গায় লাগাইছে। এটাও যদি আপনার খারাপ থাকে তাহলে বরফ আসা পড়বে। আর এখানে ফ্রিজের কি সমস্যাটা হয়েছে জানেন? তো এই সমস্যাটা হয়েছে আমাদের এই ফ্যানটা ছিল না, ওই ফ্যানটা কাজ করতো না। ফ্যানটা কাজ না করার কারণে ফ্যানটা না কাজ করার কারণে ভিতরে বাইরে যে ঠান্ডা বাতাসটা যে বাতাসের মাধ্যমে নন ফ্রস্ট ফ্রিজের যে ঠান্ডা হয় এই কুলিংটা হইতো না, কিন্তু কম্প্রেসার ঠিকই চলতো। চলার কারণে এম্পিয়ারও নিত ভালোভাবে, সব কিছু সমস্যা নাই, হিটিংও বরাবর হইতো, কিন্তু ভিতরে ঠান্ডা দিত না। ঠান্ডা না দেওয়ার কারণে দেখছি, চেক করে দেখছি যে এই মোটরটা খারাপ হয়ে গেছে। তো এই মোটরটা এখন চেঞ্জ করব। তো আপনারা যদি দেখায় চেঞ্জ করি তাহলে হয়তো ভিডিওটা অনেক নাম্বা হয়ে যাবে। তাই এখন আমি চেঞ্জ করে পরে আপনাদেরকে দেখাবো। আমি ফ্যানটা চেঞ্জ করছি। এই ফ্যানটার নাম হইলো, আপনারা হয়তো দেখতে পারবেন, এই ফ্যানটার নাম হইলো ইভাপোরেটর মোটর 220 ভোল্ট। এই তালাজাটা ক্যালভিনেটের তালাজা 220 ভোল্ট দেখেন ঘুরতেছে। এখন চেঞ্জ করছি, এখন সুন্দর ঠান্ডা হাওয়া দিতেছে। আর এটা আপনারা বুঝবেন কীভাবে যে মোটরটা খারাপ হয়ে গেছে। দেখেন এটার কভারটা হইলো, এটা কভারটা এই দিকটা বাতাস দিবে, এই দুইটা সাইডে বাতাস দিবে। আর নিচে বাতাস দেওয়ার জন্য এই যে একটা ওই যে দেখেন এটা একটা সিস্টেম আছে, যে বাতাস ওই যে এটা দেখেন এই জিনিসটা হইলো কম জিয়াদা নর্মাল। এটা এখন দিলে একটু বেশি যাবে, ফুল ওপেন হয়ে যাবে, আর এটা দিলে মানে 50% কমে যাবো গা। তো নিচে যদি ঠান্ডা বেশি হয় তাহলে এটা দিয়ে অ্যাডজাস্ট করতে পারবেন। ওই যে এই সুইচটা, এটা হইলো নিচে দেখেন ওয়ার্ম কোল, কোলার এনো লেখা আছে। এটা যদি নিচের যে নর্মালগুলির আপনারা অ্যাডজাস্ট করতে চান তাহলে এটা দিয়ে অ্যাডজাস্ট করতে পারবেন। দেখেন এখন এটা লাগাইলে ফেলছি, এটা লাগানোর কারণে দেখেন এখন সুন্দর বাতাস আসতেছে, ঠান্ডা বাতাস আসতেছে। কম্প্রেসার চালু করে দিছি, আর এটা কোনো ফল্ট নাই। দেখেন এটা লাগাই ফেলছি। তাই এটার মধ্যে আর একটা সুইচ আছে, ওই যে দেখেন এখন ডোর সুইচটা, বুঝছেন, এটাও একটা ডোর সুইচ। তো এখন নিচে আসেন দেখেন এটা হইলো ওই যে এটা হইলো থার্মোস্টেট,
আর এখানে এটা হলো একটা টাইমার। এই টাইমারটা যদি আপনারা দেখতে চান তাহলে আমি খুলে দেখাবো, সমস্যা নেই। এটা এদিক দা উপরে যে বাতাসগুলি আসে, যে ঠান্ডা বাতাসটা আছে, এই দুইটা হোলের মাধ্যমে আসে। যে আমি উপরে একটা থার্মোস্টেট দেখাইলাম না, এই দিক দিয়ে বাতাসটা আসে নিচে নর্মাল হওয়ার জন্য। তো এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। তো এইটার মধ্যে তেমন তো আর কিছু নাই, ভিতরের ওই যে একটা থার্মোস্টেট আর এনো একটা টাইমার, আর এটা ল্যাম্পটা অবশ্যই নাই। তো আপনাদেরকে পিছনে আমি দেখাইতেছি যে কম্প্রেসারটা, দেখেন এই পিছনে কম্প্রেসারটা সুন্দর চলতেছে। এই যে এটা হলো কম্প্রেসার। তো দেখেন কম্প্রেসারটা রিটার্ন খুব সুন্দর আসতেছে। তা আমি এটা আগেই দেখছি যে কম্প্রেসারটা রিটার্ন আসতেছে, সব কিছু ঠিক আছে। শুধু ফ্যান মোটরটা গেছিলো কোথায় কই, এই তালাজাটা খারাপ হয়ে গেছিলো। দেখেন সুন্দর এম্পিয়ারটাও নিতেছে। দেখেন 1.8 তালাজার এম্পিয়ারটা নিতেছে দেখেন, কিন্তু রিটার্নও খুব সুন্দর আসতেছে। আর এটা রইল দেখেন ওই ফিল্টারটা, এটা হইল ফিল্টার। এই তালাজাটার যে এটা ফিনচিল ফিল্টার, এই তালাজাটা অরিজিনাল তালাজার সাথেই আসছে, আমরা চেঞ্জ করি নাই। আর বাকি ইনশাল্লাহ সব কিছুই ঠিক আছে। তো আপনারা যদি এই ভিডিওটা দেখেন ইনশাল্লাহ আশা করি একটু উপকৃত হবেন। তো শুধু ফল্ট যে ফ্যানের ফল্টে যদি ঠান্ডা কমে, আর এর মধ্যে আরও কয়েকটা ফল্ট থাকে যে ঠান্ডা কম হওয়ার কারণ। তো আপনারা দেখতে থাকেন তাহলে ইনশাল্লাহ উপকৃত হবেন।